শখের বাজার প্ল্যাটফর্ম ডান দিকে শখের বাজার আসছে স্টেশন শখের বাজার প্ল্যাটফর্ম ডান দিকে স্টেশন শখের বাজার প্ল্যাটফর্ম দাঁড়িয়ে দাঁড়ান স্টেশন শখের বাজার প্ল্যাটফর্ম ইজ অন দ্য রাইট সাইড শখের বাজার এসে গেছে এটা ট্রেনটা পুরোটাই ফাঁকা যায় আমি যাচ্ছি জোকার দিকে শখের বাজার ছেড়ে দিলাম এবার ট্রেনটা পুরো জোকার দিকেই যাচ্ছে স্ট্রেট এসএল ধানুকা গার্লস হোস্টেল ধানুকা ধনুশ্রী ফাউন্ডেশন এরপর ঠাকুরপুকুর আসছে এটা অ্যাকচুয়াল ঠাকুরপুকুর বাজার ঠাকুরপুকুর যেটা বলছে একটা ঠাকুরপুকুর বাজার আর একটা হচ্ছে ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ড তারপরে 3A বাস স্ট্যান্ডের পর হচ্ছে জোকা তো এখন ঠাকুরপুকুর মানে হচ্ছে ঠাকুরপুকুর বাজার ভালো লাগছে নিজের বাড়ির সামনে দিয়ে মেট্রোটা যাচ্ছে আমার বাড়িটা এখান থেকে অনেকটা দূর কাছে না কিন্তু যত মেন রোড যেটা ডায়মন্ড হারবার রোড সিধে এই রোডটা মিশেছে একদম গঙ্গাসাগরের ওখানে তো এই রোডটার মাহাত্ম্য অনেক বেশি সুতরাং এই ডিএইচ রোড ডায়মন্ড হারবার রোডটা ওপরে এই মেট্রোটা এসে যারা জোকায় যারা থাকে জোকা থেকে সিধে তারাতলা পর্যন্ত এখন রয়েছে তারাতলা থেকে আবার বেরিয়ে চলে যাবে ধর্মতলা পর্যন্ত তার কাজও চলছে যেদিনকে হয়ে যাবে মানুষ অনেক বেশি উপকৃত হবে বিশেষ করে জোকার মানুষ ঠাকুরপুকুর চলে এসেছে সবকটাই রাইট সাইডে ঘুরছি এখন একটা এই ট্রেনটা পাস করছে আর একখানা দুখানা ট্রেনই দিয়েছে বেশি দেয়নি যখন এই ট্রেনটা তারাতলা হয়ে সিধে ধর্মতলার দিকে মুভ করবে যাবে তখন ট্রেনের সংখ্যা বাড়িয়ে দেবে এবং তখন যাত্রীরাও অনেক বেশি উপকৃত হবে এবং ভিড়ও হবে ট্রেনটা এখন পুরোপুরি ফাঁকা দেখা যাচ্ছে এ প্রান্ত থেকে ও প্রান্ত পুরোটাই ফাঁকা পরবর্তী তথা অন্তিম স্টেশন জোকা প্ল্যাটফর্ম ডান দিকে বাংলা তথা অন্তিম স্টেশন জোকা প্ল্যাটফর্ম দাঁড়িয়ে দাঁড়ান মানে এখন বোঝা গেল যেটা 3A বাস স্ট্যান্ডে 3Aতে বাস স্ট্যান্ডে দিচ্ছে না সিধে চলে যাচ্ছে হচ্ছে জোকা মানে জোকা হচ্ছে লাস্ট স্টেশন আমার জোকাতেই নামবো আমি এসে গেছে ট্রেনটা খুব রেয়ার চলছে এখন মানে সকালবেলা একটা টাইম চলছে দুপুরবেলা একটা টাইম চলছে আর বিকেলবেলা চলছে এই বিকেলবেলা 4টের মধ্যে এটাই শেষ করে দিচ্ছে 4টে 4:30-এর মধ্যে তারপরে আবার পরের দিন সকালবেলা থেকে আবার চালু হচ্ছে
এখন রাত্রির 9টা পর্যন্ত বা 9:30 পর্যন্ত যেগুলো ধর্মতলা আমাদের কলকাতার যেটা মেন জায়গা ধর্মতলা সেইখানে অবধি যেগুলো চলছে সেগুলো এখন এখানে চালু হয়নি। তবে আশা করি আগামী দিনে চালু হয়ে যাবে যখন এই ট্রেনটা সিধে ধর্মতলা গিয়ে মিট করবে, মানে স্প্ল্যানেটে গিয়ে মিট করবে, এসপ্ল্যানেট। তো যাই হোক, এটা অনেক উপকৃত করেছে আমাদেরকে। এই ট্রেনটা যখন উদ্বোধন হয় তা এর আগে এখানে ট্রাম লাইন ছিল, পুরো সিধে জোকা পর্যন্ত ট্রাম লাইন ছিল। সেই ট্রাম লাইনটা তুলে দিয়ে যিনি উদ্বোধন করেছিলেন প্রথমে, তখন মমতা ব্যানার্জি, যিনি এখন চিফ মিনিস্টার আছে আমাদের, তিনি এই ট্রেনটার মানে শিলান্যাস করেন তৎকালীন রাষ্ট্রপতিকে দিয়ে। এখানে আনার রাষ্ট্রপতি এখানে শিলান্যাস করেছিলেন। তারপরে বহু দিন যাবৎ এই ট্রেনের কাজ চলতে থাকে। জাস্ট এই বছর এই ট্রেনটা এই ট্রেনের এইটাই হচ্ছে লাস্ট স্টেশন। আমি স্ট্রেট নেমে যাচ্ছি। এসকালেটর আছে, সেটা দিয়ে নেমে যাচ্ছি আমি নিচে। আবার একটু পরেই এই ট্রেনে উঠে বাড়ির দিকে চলে যাবো। বেহালা আমার বাড়ি, বেহালা থানা ওখানে। এখন দেখা যাক ট্রেনটা দিচ্ছে নাকি সার্ভিস, আমি ঠিক জানি না, জানতে হবে। আমি জিজ্ঞাসা করছি। এক্সকিউজ মি, আমি আবার ফিরতি ব্যাক করতে চাই বেহালার ওখানে। তো এখন কি ট্রেন টিকিট এই পাশ দিয়ে করিডোর দিয়ে যান, আবার টোকেন করুন, এই কাজটা 5 মিনিট পর এখান থেকে বেরিয়ে যান। আচ্ছা, কোথা দিয়ে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এখন এক্সিট করছি। এই গাড়িটাই লাস্ট, আবার ব্যাক করে যাবে, তাই আমি ওদিকে যাচ্ছি। টিকিটটা কাটবো। বেহালা থানা, বেহালা থানা মানে বেহালা। স্টপেজ কোথায় দেবে? স্টপেজটা কোথায় দেবে? বেহালা বাজার, ঠিক আছে। 20 রুপিস। কোন দিক দিয়ে যাবো? এসকালেটারে উঠে যাচ্ছি। এই ট্রেনটাই এখানে দাঁড়িয়ে আছে, প্লাস আবার ব্যাক করবে। সো এই ট্রেনটাতেই আবার ব্যাক করে যাচ্ছি।
পড়েছি। এই ট্রেনটাতেই এসেছি, আবার এই ট্রেনটাতেই ব্যাক করছি। জোকা টু বেহালা। এটা বেহালা থানা অব্দি যাচ্ছে না, বেহালা বাজারে আমাকে নামতে হবে। বেহালা বাজারে নামার পর অনেকটা আমার হেঁটে যেতে হবে বা অটো ধরতে হবে। অটো নিয়ে আমি বেহালা অব্দি যাবো, সেখান থেকে পনেরো। যাত্রী সংখ্যা খুবই কম, ট্রেনটা পুরোটাই ফাঁকা। পরবর্তী স্টেশন ঠাকুরপুকুর, প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन ठाकुरपुकुर, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is ठाकुरपुकुर, platform is on the left side. আমরা যখন অটোতে যাই তখন ঠাকুরপুকুর একটা স্টপ হয়, অ্যান্ড দেন ওটা ঠাকুরপুকুর বাজার হয়। তারপরে ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ড, যেখানে গভর্নমেন্টের 3A বাসটা থাকে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি স্টেশনটা শুধু একটাই দিচ্ছে, ঠাকুরপুকুর। অ্যান্ড ঠাকুরপুকুরের পর জোকা, বা জোকা থেকে যদি বেহালার এদিকে আসা যায় তাহলে জোকা থেকে ঠাকুরপুকুরে দিচ্ছে। ঠাকুরপুকুরের পর শিলপাড়া বা শখের বাজার। এতদিন বেহালায় আছি, অনেক কিছু যেটা দেখা যায়নি এখন দেখতে পাচ্ছি। ওখানে খ্রিস্টানদের মানে কবরস্থান আছে, সেটা অতটা লোকেট করি আমি, দেখি আমি দেখতে পেলাম। এই ফ্ল্যাটটা যখন হচ্ছিল তখন দেখতে পেতাম। এখন এই ফ্ল্যাটের ঠিক মিডিলের হাইট দিয়ে এই ট্রেনটা যাচ্ছে, ভালো লাগছে বেশ দেখতে। স্টেশন ঠাকুরপুকুর, প্ল্যাটফর্ম বাঁ দিকে। স্টেশন ঠাকুরপুকুর, প্ল্যাটফর্ম বাঁ দিকে। স্টেশন ঠাকুরপুকুর বাজারটাকেই ধরে प्लेटफॉर्म बाएं तरफ। स्टेशन ठाकुरपुकुर, प्लेटफॉर्म is on the left side. আজকে আমার সেরকমভাবে কোনো উদ্দেশ্যই ছিল না যে এখানে ট্রেনেতে উঠবো, ভিডিও করবো, তো করে ফেললাম। কারণ আমার একটা কাজ ছিল, আমি গেছিলাম কোর্টেতে। যেহেতু আমি অ্যাব্রড চলে যাব, তার জন্যে আমার একটা মানে পেপারস তৈরি করতে হবে, যে আমাকে স্পন্সর করছে, সেই স্পন্সরশিপের একটা পেপার তৈরি করতে হবে। তার জন্য আমি গেছিলাম কোর্টেতে। শখের বাজার আসছে।
এটা গভর্নমেন্ট আবাসন। গভর্নমেন্টে যারা চাকরি করে, রেলে, পুলিশে, তারা এই আবাসনগুলোতে থাকে। ব্লু কালারে যেটা, এটা রেন্টাল হাউস। অনেক বড় এলাকার জায়গা নিয়ে জুড়ে রেন্টাল হাউস তৈরি। স্টেশন শখের বাজার, প্ল্যাটফর্ম বাঁ দিকে। স্টেশন শখের বাজার, প্ল্যাটফর্ম বাঁ দিকে। স্টেশন শখের বাজার, প্ল্যাটফর্ম बाएं तरफ। स्टेशन शौखेर बाजार, प्लेटफॉर्म is on the left side. আজকে দেখছি কত ফাঁকা, মানুষজন কম, ভিড় ভাট্টা নেই। একটা দিন আসবেন আর 3-4টে বছর যাবে যখন, তখন প্রচুর মানুষের ভিড় সমাগম, প্রচুর মানুষ এদিকে যাতায়াত করবে। এখন নেই, কারণ এখন এই পুরো ট্রেনটা ধর্মতলা বা এসপ্ল্যানেটের সাথে কানেক্টিং হয়নি। কানেক্টিংয়ের কাজ চলছে। কিছু অসুবিধা ছিল, যেটা আমাদের মিন্ট, যেখানে মুদ্রা তৈরি হয়, গভর্নমেন্টের মুদ্রা, আমরা এটা বাংলাতে পয়সা বলি, সেইখান থেকে অনুমতি পাচ্ছিল না বলে রেল কর্তৃপক্ষ করতে পারেনি। এখন সেই জায়গাটা ক্লিয়ার হয়ে গেছে, তাই করছে। পরবর্তী স্টেশন বেহালা চৌরাস্তা, বেহালা চৌরাস্তা। বাঁ দিকে। আগলা স্টেশন বেহালা চৌরাস্তা, তারপরে প্ল্যাটফর্ম ওটা ধর্মতলার ওখানে জুড়ে গেলে তখন অনেক বেশি বেহালা চৌরাস্তা সুবিধা হবে এবং মানুষজনের অনেক ভিড় হবে। বাট সেই মুহূর্তে হয়তো আমি থাকবো না, আমি তো চলে যাব মরিশাস। তখন মরিশাসের ভিডিও করবো, মরিশাসের যে মেট্রো আছে সেইগুলো দেখাবো আপনাদেরকে। তখনও নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক অবশ্যই করবেন, এবং লাইক করার পর আমার চ্যানেলটাকে জি ট্যুর অ্যান্ড ট্রাভেলস যে চ্যানেলটি আছে আমি করেছি, সেটাকে একটু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে বাটনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার যে কোনো ভিডিও আসুক না কেন আপনারা দেখে। এটা একটা পার্ক, চিলড্রেন্স পার্ক, খুব সুন্দর, বাচ্চারা ওখানে খেলে দিতে পারে। জানি না আমার এই ক্যামেরাতে কতটা ছবিটা আসছে। আবার এই ডগলাস গ্রাউন্ড, যেখান দিয়ে আমি ছেড়ে গেছিলাম, এই ডগলাস গ্রাউন্ড চলে এসছে। খুব সুন্দর সোলার প্যানেল লাগানো আছে। স্টেশন বেহালা চৌরাস্তা, প্ল্যাটফর্ম বাঁ দিকে। স্টেশন বেহালা চৌরাস্তা, প্ল্যাটফর্ম বাঁ দিকে। स्टेशन बेहाला चौरास्ता, प्लेटफॉर्म बाएं तरफ। स्टेशन बेहाला चौरास्ता, प्लेटफॉर्म इज ऑन द लेफ्ट साइड। এখানে বেহালা বাজার থেকে বা তারাতলা থেকে সিধে জোকা পর্যন্ত 20 রুপিস, এবং তারপরে যদি একটা স্টেশনে যান, মানে বেহালা চৌরাস্তা থেকে যদি শখের বাজার, এটা একটা স্টেশন হয়, এই একটা স্টেশনের ভাড়া হচ্ছে 5 টাকা, মানে 5 রুপিস। এবং তারপরে যদি দুটো স্টেশন হয়ে যায় তখন সেটা হয়ে যাবে 10 টাকা। আর টোটাল যদি একদম বেহালা তারাতলার ওখান থেকে বা বেহালা বাজার থেকে
বা বেহালা আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে অজন্তা সিনেমা মানে ওখান থেকে যদি ওঠেন সিধে চোখা পরবর্তী যান তাহলে স্টেশন 20 টাকা। বেহালা বাজার, প্ল্যাটফর্ম বাঁ দিকে। বেহালা বাজার has अगला come। स्टेशन আমি নেমে যাবো। बेहाला बाजार, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Behala Bazaar. Platform is on the left side. দরজার সামনে চলে এসেছি। পুরোটাই ফাঁকা ট্রেন, কোনো যাত্রী নেই। ও প্রান্তে খুব কম রেয়ার যাত্রী আছে, মানে এরকম ভাবা যায় না, দেখা যায় না। মিডিয়াম স্পিড আছে ভালোই, হাই স্পিড নেই। Behala Bazaar is coming. I will get down from train. Station Behala Bazaar, platform बां दिके। Station Behala Bazaar, platform बां दिके। Station Behala Bazaar, platform बाएं तरफ। Station Behala Bazaar, platform is on the left side. তবে এই ট্রেনে মহাত্তলা বেরোবে যখন দুর্গাপুজোটা হবে। দুর্গাপুজোতে ম্যাক্সিমাম এখান থেকে সব নামা ওঠা করবে দুর্গাপুজো ঠাকুর দেখার জন্য। সেই মোমেন্টে এইখানে প্রচুর ভিড় হবে ঠাকুর দেখার জন্য। তখন মানে ট্রেনেতে যাত্রী সংখ্যাও হবে। এটা এই বছরের যে পুজোটা আসবে ভিডিও করবো না। ওদিক থেকে কিছু বলেনি তো, ওদিক থেকে কিচ্ছু বলেনি। ওদিক দিয়ে না বলুন না, আপনাকে তো আমি বারণ করছি। আচ্ছা ঠিক আছে। ভিডিওটা আপনি ছেড়ে দিলে কোনো সময় কোনো আপনার সেফটিটা অসুবিধা হবে।